আজকে আমি বানাবো বাচ্চাদের খুবই ফেভারিট চিকেন বার্গারের চিকেন টিক্কি বা চিকেন প্যাটি। তার জন্য আমি গাজর আর ক্যাপসিকামটাকে অল্প নুন দিয়ে হালকা ভেজে তুলে রেখেছি। এখন আমি চিকেন বোনলেস চিকেনটাকে এভাবে কিমা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড তেল, আর দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এখানে আমি মেয়োনিজ, আর দিয়ে দেবো সেই ফ্রাইড ভেজিটেবলসগুলোকে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো আমি ব্রেড ক্রাম্বস। এখানে 3টে ব্রেড স্লাইসের ব্রেড ক্রাম্বস আছে। খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেব। আর এখন এই মিক্সচারটাকে আমি হাতে অল্প তেল নিয়ে এইভাবে টিকি আর শেপ করে নেব। একটু বড় বড় সাইজের আমি এইভাবে শেপ করে নিয়েছি। এখন আমি রিফাইন তেলে এগুলোকে ভেজে নেব। ডিপ ফ্রাই করব না, এখানে আমি শ্যালো ফ্রাই করছি, তবে গ্যাসের ফ্লেমটাকে অলওয়েজ মিডিয়ামে রাখতে হবে। ব্যাস রেডি আজকের আমার চিকেন বার্গারের চিকেন টিক্কি বা চিকেন প্যাটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।